হাই। তো এটা ছিল তোমাদের সাথে শেয়ার করা আমার প্রথম একটা ভয়েস ওভার ভিডিও। এখানে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি পার্পেলে একটা আনবক্সিং ভিডিও। আমি পার্পেলে একটা ফাউন্ডেশন অর্ডার দিয়েছিলাম, যেটা হচ্ছে মার্সের, যেটা নিউ লঞ্চ ফাউন্ডেশন। এটা আমি এর আগে ইউজ করিনি বটে, কিন্তু ইউজ করার পরে তোমাদের সাথে আমি শেয়ার করবো এটা কীরকম। আর এটার সাথে একটা ফ্রি ছিল গুড ভাইবসের সিকা সানস্ক্রিন, যেটা এখন প্রচুর একটা ভাইরাল প্রোডাক্ট। এটা আমি ইউজ করেছি এর আগে, সিকা সানস্ক্রিনটা। এটাও কিন্তু খুব সুন্দর একটা সানস্ক্রিন। এটাতে কোনো হোয়াইট কাস্ট নেই, আর এটা নন গ্রেজি একটা সানস্ক্রিন। আর এই ফাউন্ডেশনটার কথা যদি বলি, এটাও কিন্তু একটা দারুণ ফাউন্ডেশন। আমি অনেক রিভিউ দেখে তবে এটা কিনেছি। আর এটা কনসিস্টেন্সিটা দেখো কতটা সুন্দর। তোমরা যদি এটা পারচেস করতে চাও আমাকে কমেন্ট করে দিও, আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো। বাই।